এরকম কম্পার্টমেন্ট দেখা যাচ্ছে অনেক খাবার আছে যে আমরা অনেক দিন রেখে দিতে চাই। হ্যাঁ, তখন আপনি যদি এই কম্পার্টমেন্টে ওই খাবারটা অনেক দিন রেখে দেন তখন দেখা যাচ্ছে ওই খাবারটা আপনার ফ্রেশ থাকবে আপনার। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে আপনি 10 দিনের যদি রেখে দেন আপনার খাবারের যে ফ্রেশনেসটা আছে সেটা আপনি পাচ্ছেন আপনার। আচ্ছা, একই ক্যাটাগরি থাকে। আমাদের চাইল্ড লক আছে, আপনি চাইল্ড লক করে ফেললে না অনেকের বাসায় দেখা যাচ্ছে ছোট বাচ্চা থাকে, অনেক সময় দেখা যাচ্ছে আপনার এটা দেখা যাচ্ছে আপনার উল্টাপাল্টা সে করে ফেলতে পারে, তখন আপনি চাইল্ড লক করে রেখে দিলে তখন আর ডিসপ্লেটা কাজ করে। আর ওপেন স্পেস প্রয়োজন আছে। হ্যাঁ, দেখেন নরমাল নিচে এটাও আপনার ওয়াইড ডিসপ্লে, আপনি চাইলে যে কোনো হাড়ি এখানে মুভ করতে পারেন। হাড়ি রাখা যাবে। এই যে দেখেন আমি মানে দেখিয়ে দিচ্ছি, ওয়াটার পাচ্ছেন, তারপর কিউআইচ পাচ্ছেন, ক্রাস্ট আইস পাচ্ছেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি রূপা বলছি। আশা করছি সবাই ভালো আছেন, কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। তো আজকে কিন্তু আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি কিন্তু চলে এসেছি এমকে ইলেকট্রনিক শোরুমে। তো আজকে পুরো ভিডিও জুড়ে কিন্তু থাকছে ফ্রিজ নিয়ে কথা। তো আজকের ভিডিওতে কিন্তু ওয়াটার ডিসপেন্সার ফ্রিজ নিয়ে কথা বলবো, হিটাচি ব্র্যান্ডের। তো এখানে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট চলছে। তো আমার আজকের ভিডিওতে কিন্তু 4 ডোর, ডাবল ডোর সব কিছুই কিন্তু আজকের এই একটা ভিডিওতে থাকছে। তো আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এমকে ইলেকট্রনিক্সের জুয়েল ভাই রয়েছে। তো জুয়েল ভাই কিন্তু আমাদেরকে এই ফ্রিজগুলো সম্পর্কে বিস্তারিত জানাবে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভাইয়া, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার ধানমন্ডি, আপনার কলাবাগান যেই মাঠটা আছে ওই মাঠের অপোজিটে, বিক্রমপুর মিষ্টান ভান্ডার থেকে একটু সামনে আসলে। আচ্ছা, সেটা এমকে ইলেকট্রনিক্স। আচ্ছা, তো আজকে আমরা হিটাচির মানে ওয়াটার ডিসপেন্সারের কিছু ফ্রিজ দেখে নিব। তো প্রথমত কোন মডেলটা দিয়ে শুরু করছেন? প্রথমত আমাদের হিটাচির সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির যেই ফ্রিজটা আছে ওটা আমরা দেখাচ্ছি আপনার। আচ্ছা, মডেলটা একটু কাইন্ডলি বলে দেন। মডেলটা হচ্ছে আপনার RM700 VAGU C9X। আচ্ছা, এটা হচ্ছে হিটাচির ডায়মন্ড সিরিজ এটাকে বলা হয়। আচ্ছা, কালারটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আপনার ডায়মন্ড সিরিজের ডায়মন্ড কোটেড দেওয়া আছে। ওকে, আচ্ছা, একটু ভিতরটা দেখিয়ে দেন। এটা হচ্ছে আমাদের নর্মাল পোর্শনটা, আপনার পুরোটাই হচ্ছে এটা নর্মাল পোর্শন। এখানে আপনার নর্মালগুলো আছে, এগুলো রাখতে পারবে, প্লাস হচ্ছে আপনার ইট ভেজিটেবল ফ্রুটস এগুলো আপনি রাখতে পারেন। প্লাস হচ্ছে যে আপনার এখানে একটা আছে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, যেখানে আপনার এখানে ওয়াটার দেওয়ার পর আপনি চাইলে এইখান থেকে আপনার আইস, তারপর আপনার ওয়াটার, কোল্ড ওয়াটার, দুই ধরনের আইস আপনি এখান থেকে নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার পুরোটা ডিপ, এটা পুরোটাই হচ্ছে ডিপ। এটা পুরোটাই ডিপ। আচ্ছা, আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল। আচ্ছা, এটা কত লিটারের? এটা হচ্ছে আমাদের ডিপ হচ্ছে আপনার 207 লিটার, নরমাল হচ্ছে 340 লিটার। আচ্ছা, এটাকে কিন্তু ট্রিপল ডোর যেটা বলে সেটা না? হ্যাঁ। আচ্ছা, তার এটা কি ভাইয়া, এটা একটু বলে দেন। এটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট। দেখা যাচ্ছে অনেক খাবার আছে যে আমরা অনেক দিন রেখে দিতে চাই। হ্যাঁ, তখন আপনি যদি এই কম্পার্টমেন্টে ওই খাবারটা অনেক দিন রেখে দেন তখন দেখা যাচ্ছে ওই খাবারটা আপনার ফ্রেশ থাকবে আপনার। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে আপনি 10 দিনের যদি রেখে দেন আপনার খাবারের যে ফ্রেশনেসটা আছে সেটা আপনি পাচ্ছেন আপনার। আচ্ছা, একই ক্যাটাগরি থাকবে, চেঞ্জ হবে না। আমি একটু দর্শককে দেখিয়ে দেই, এটা কিন্তু একটু বক্স টাইপের হবে, তাই না ভাইয়া? হ্যাঁ, এটা বক্স হবে। এখানে হচ্ছে আপনার ভেজিটেবল ফ্রুটস এগুলো আলাদা করে আপনি রাখতে। আচ্ছা, মানে একটা খাবারের গন্ধ আরেকটাতে যাবে না, একদম মানে সুন্দরভাবে আলাদা আলাদা থাকবে। আচ্ছা, আর এটা হচ্ছে এখানে আপনি দেখা যাচ্ছে ওয়াটার, ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এগুলো আপনি রাখতে পারেন। চাইলে আপনি এই স্ট্যান্ডটাও ইউজ করতে পারেন, এখানে এই স্ট্যান্ডে আপনার ওয়াটার ড্রিঙ্কস আপনি এখানেও রাখতে পারেন। বা না আমার যদি না দরকার লাগে সেক্ষেত্রে আমি তখন এটা আপনি সেলফ খুলে রেখে দিতে পারবেন। ওকে, ইনভার্টারটা হচ্ছে এনার্জি সেভিং আপনার। আচ্ছা, ডুয়াল ফ্যান রয়েছে, কুলিং সিস্টেম আপনার, যেটা হচ্ছে আপনার ফ্রিজের আপনার অন্যান্য নরমাল ফ্রিজে দেখা যাচ্ছে একটা ফ্যান থাকে, এটা মধ্যে আপনার ডুয়েল ফ্যান থাকবে, যেটা হচ্ছে আপনার খাবারের যেটা হচ্ছে ফ্রেশনেসটা আপনার ধরে রাখবে। যেটা হচ্ছে আপনার অনেক ধরনের মানসম্মত খাবার আপনার যতদিন রাখার পরে আপনার ভাইরাস ব্যাকটেরিয়া যেটা অ্যাটাক করবে না আপনার, সেই জিনিসটা আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে। আপনি আইস মেকারের জন্য আপনি যদি এই
এইখানে যদি আপনি আইস, এইখানে কিন্তু ডিসপ্লে হবে। আপনি যখন এটা অন করবেন না, অন করার পরে এখানে ডিসপ্লে আসবে। আসার পরে আপনি একটা এলইডি লাইটের মতো জ্বলবে। আপনি সাপোজ যে আপনি আইস চাচ্ছেন, হ্যাঁ, আইস চাপে আপনি আইসে দিলে আপনার কিউব আইস আছে, ক্রাস্ট আইস আছে, যেটা চাবেন তখন এখানে আপনি ক্লিক করলে এখান থেকে আইস আপনি পাবেন। আবার আপনি যদি কোল্ড ওয়াটার চান তখন কোল্ড ওয়াটার হয়ে যাবে। ঠিক আছে। আর ওয়াটারটা দিতে হবে আপনার এই ট্যাঙ্কের মধ্যে, এইটা। আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস কত পড়বে? এটা আমাদের প্রাইস আছে হচ্ছে আপনার 5,35,000 টাকা। সো এটা আমাদের স্পেশালি ডিসকাউন্ট দিয়ে এখন যদি নিয়ে যান আপনার 4,81,500 টাকার মধ্যে নিতে পারবেন, 48,000 টাকার মতো ডিসকাউন্ট। আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আপনি 48,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আপনাকে কিন্তু চলে আসতে হবে এমকে ইলেকট্রনিক্স শোরুমে। ওকে ভাইয়া, এটার ওয়ারেন্টি, এটার হচ্ছে যে আমাদের আপনার কম্প্রেসার পাবেন হচ্ছে আপনার 5 ইয়ার্স কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনার কম্প্রেসার যদি কোনো প্রবলেম হয় নতুন কম্প্রেসার পাবেন। পার্টস পাবেন হচ্ছে 1 বছর, সার্ভিস পাবেন হচ্ছে 3 বছর। সেটা আপনাদের জানালেই হবে? হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হোম সার্ভিস। আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান আপনার কাজ করতে আসবে ওকে, আপনার ফ্রিজে কোনো প্রবলেম। আচ্ছা, তার পরবর্তীটা আমরা দেখে নিই। এটা সেম জিনিস, দুইটা কালার আছে। আচ্ছা, এটা একটু শেডের মধ্যে গিয়েছে। আচ্ছা, একটু দর্শককে আমি দেখিয়ে দিই। এটা কিন্তু একটা শেড গিয়েছে, গোল্ডেন ব্ল্যাক এর মধ্যে গিয়েছে এটা। আচ্ছা, সেম ক্যাটাগরি হবে? সেম ক্যাটাগরি, সবকিছু সেম, জাস্ট ডিফারেন্ট। আপনার ক্যাপাসিটিটাও কি সেম হবে? ওকে, এটা প্রাইসটাও সেম পড়বে? আবার একটু কাইন্ডলি বলে দেন। এটার প্রাইসটা আপনার 5,35,000 থেকে এখন 4,81,500 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, তো পরবর্তীটা আমরা একটু দেখে নিই ভাইয়া। পরবর্তী যে একটা সিরিজ আছে আমাদের আপনার হিটাচি, এটা হচ্ছে আপনার এটা কত লিটারের মধ্যে? এটা হচ্ছে 589 লিটার। ওকে, এটা হচ্ছে আপনার ডিসপ্লে। আপনি যখন আপনার ইলেকট্রিসিটি সাপ্লাই দিবেন তখন এখানে ডিসপ্লে আসবে। আচ্ছা, ওইটাতে কিন্তু ছিল না, এটার মধ্যে আছে, এটা দেখা যাচ্ছে না। ও আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই। এই যে এরকম থাকবে ডিসপ্লেটা। আচ্ছা, এটা কি মানে ডাবল ডোরের মধ্যে? হ্যাঁ, এটাও আপনার ডাবল ডোরের মধ্যে। ওকে, এটা হচ্ছে আপনার এই পাশটা হচ্ছে। আচ্ছা, দর্শককে একটু বলে দেই, আগে যেটা দেখেছি সেটা হচ্ছে ট্রিপল ডোরের মধ্যে ছিল, এখন যেটা দেখছি সেটা হচ্ছে সাইড বাই সাইড। ঠিক না ভাইয়া? ওকে, আচ্ছা, এটা হচ্ছে নরমাল পোরশন। আচ্ছা, আর এটা হচ্ছে ডিপ পোরশন। এটা আপনার কিন্তু টাচ আছে, আপনি যখন টাচ করবেন এই ডোরটা খুলে আসবে। আচ্ছা, কি টাচ করলে এটা একটু বুঝিয়ে দেন। আপনি যখন ইলেকট্রিক সাপ্লায়ার দিবেন তখন এখানে তো ডিসপ্লে ভেসে আসবে। আসার পরে এখানে একটা আপনার অ্যারোর মতো আসবে। যখন আপনি অ্যারোতে ক্লিক করবেন তখন এই ডোরটা খুলে যাবে। আচ্ছা, তো এটা কিন্তু একটা ভালো অপশন রয়েছে। এখানে লাইনটা কানেক্ট করা নেই, এজন্য কিন্তু দেখানো যাচ্ছে না, কিন্তু দর্শক যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। তা এটা একটু বলেন ভাইয়া। আর এটাও সিমিলার সেম, বাট এটার মধ্যে আপনার টাচ অপশনটা নাই। আর এটার মধ্যে আপনার 2 ধরনের কিউব পাবেন, কোল্ড ওয়াটার পাবেন, এগুলো আপনি পাচ্ছেন। ঠিক আছে, এটা প্রাইসটা কত পড়বে? এটা আমাদের 3,55,000, এখন ডিসকাউন্ট অফারে 3,20,000 আসবে। আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু প্রতিটা ফ্রিজের উপর কিন্তু একটা ছাড় রয়েছে। বিশেষ একটা ঈদের পরে কিন্তু এরকম একটা বিশাল একটা ডিসকাউন্টের অফার কিন্তু এমকে ইলেকট্রনিক্সে চলছে। ওকে ভাইয়া, পরে আমরা কোনটা দেখছি? পরে যারা আপনার ওয়াটার ডিসপেন্সারটা আপনার প্রয়োজন নেই তারা আবার আপনার সাইড বাই সাইড নিতে পারেন। ওয়াটার ডিসপেন্সার একটু নরমালের মধ্যে যেটা রয়েছে সেটা, এই প্রোডাক্টটা নিতে পারেন। হিটাচি, এটা খুবই ভালো প্রোডাক্ট, আপনার এটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের হচ্ছে নরমাল পোরশনটা পুরোটা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডিপ পোরশনটা। আপনি চাইলে এখানে আপনি আইস মেকার করতে পারবেন, এখানে আপনার আইস করে নিতে পারবেন। আপনি চাইলে আইস যদি না চান যে আমার কম্পার্টমেন্টটা আমি বাড়াবো, তাহলে আপনার যদি প্রয়োজন না হয় আপনি এটা খুলে আলাদাভাবে রেখে দিতে পারেন, তখন আপনার একটা কম্পার্টমেন্ট আপনার বেড়ে গেল। আচ্ছা, তো এখানে কয়টা লেয়ার রয়েছে ভাইয়া? এখানে 7টা। আচ্ছা, এখানে কিন্তু 7টা লেয়ার রয়েছে। এটাতে আপনি চাইলে আপনার দেখা যাচ্ছে আপনার ওয়াটার ড্রিঙ্কস গুলা যেটা আছে আপনার, তারপর মিল্ক বা ফ্রোজেন যে আইটেম গুলো আছে সেগুলো আপনি রাখতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে ডিপের পোরশনটা আর সাথেটাই হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমাল পোরশন। ওকে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া এটা জানো কত লিটারের মধ্যে বলেছিলেন? এটা হচ্ছে
605 লিটার। আচ্ছা, এটা হচ্ছে 605 লিটার। এটার প্রাইসটা একটু বলে দেন। এটা আমাদের প্রাইস হচ্ছে 2,49,000। এটা অফার প্রাইস এখন আমরা দিচ্ছি 2,49,000 থেকে এখন 2,24,000 টাকার মধ্যে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, কালারটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ। তো পরবর্তী আরেকটা আমরা দেখে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের 3 পার্টের আরেকটি হিটাচি ফ্রিজ। আচ্ছা, এখানেও আপনি ইনভার্টার টেকনোলজি, এটা আপনার এনার্জি সেভিং পাচ্ছেন, কুইক ফ্রিজিং পাচ্ছেন, ফ্রিজিং টেম্পারেচার আছে, এখন সরাসরি দেখা যাচ্ছে। আচ্ছা, বাইরে থেকে এটাকে আমি কন্ট্রোল করতে পারেন না আপনি। আচ্ছা। চাইলে যে আমার ফ্রিজারটা আমি কমাতে পারি বা বাড়াতে পারি টেম্পারেচার, এইখান থেকে আপনি করতে পারেন। বা আপনি আচ্ছা। এটার মধ্যে চাইল্ড লক আছে, আপনি চাইল্ড লক করে ফেললে, না অনেকের বাসায় দেখা যাচ্ছে ছোট বাচ্চা থাকে, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে আপনার এটা দেখা যাচ্ছে আপনার উল্টাপাল্টা সে করে ফেলতে পারে, তখন আপনি চাইল্ড লক করে রেখে দিলে তখন আর ডিসপ্লেটা কাজ করবে। আচ্ছা ঠিক আছে। এখানে আপনি কিউব পাচ্ছেন, তারপর আপনার ওয়াটার পাচ্ছেন। আচ্ছা, তো এটার কিন্তু একটা মানে হাতলটা কিন্তু একটু কালারিং গিয়েছে, কিন্তু আবার মিরর কালার। ও আচ্ছা, এটা গ্লাসের মধ্যে। লাগবে না আপনার। এটা কি গ্লাসের মধ্যে না ভাইয়া? মিরর। আচ্ছা আচ্ছা, এটা কত লিটারের মধ্যে ছিল? এটা হচ্ছে আপনার 584 লিটার। আচ্ছা, এটা হচ্ছে 584 লিটার। ওকে, ভিতরটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে পুরোটা নরমাল আচ্ছা। যেই প্রোডাক্টগুলো আছে এখানে আপনি রাখতে পারেন। আর এখানে আপনি ভেজিটেবল ফ্রোজ আইটেমগুলো এখানে রাখতে। এই যে এখানে কিন্তু একটা ডুয়েল ফ্যানের সিস্টেম রয়েছে। এই যে এটা আমাদের প্রাইস হচ্ছে 4,45,000, এখন অফার প্রাইসে অনলি 4 লাখ টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এটার ওয়ারেন্টি কতদিনে থাকছে? এটার ওয়ারেন্টিও আমাদের সেম, কম্প্রেসার পাবেন আপনার 5 ইয়ার্স, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি, প্লাস হচ্ছে আপনার পার্টস পাবেন 1 ইয়ার, সার্ভিস পাবেন হচ্ছে 5 ইয়ার্স। আচ্ছা ঠিক আছে, পরবর্তীটা আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে আপনার আগে যেই প্রোডাক্টটা দেখিয়েছি না, ওটারই আরেকটা কালার আপনার, আচ্ছা। গোল্ডেন কালারের আরেকটা কালার এই ফ্রিজটা আপনি পাচ্ছেন। আচ্ছা, এই ফ্রিজের মধ্যে কিন্তু দুইটা কালার রয়েছে, একটা ব্ল্যাক গিয়েছে আর একটা হালকা গোল্ডেনের মধ্যে গিয়েছে। তো আপনাদের কাছে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু এখানে এসে নিয়ে নিতে পারেন। তো সেম প্রাইস হবে ভাইয়া এটা? হ্যাঁ, ওটার একটা সেমি প্রাইস, সেম আচ্ছা প্রাইস হবে। ওকে, তার পরবর্তীটা আমরা দেখে নিচ্ছি। লিটার হচ্ছে আপনার 650 লিটার। আচ্ছা, 650 লিটার। এটা হচ্ছে 4 ডোরের না ভাইয়া? 4 ডোরের। ওকে, একটু ভিতরেরটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, এটা কিন্তু একটু সিস্টেমটা আলাদা তাই না? এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার ডিপ। ওকে, এটা কিন্তু অনেক নাইস। যে আমার ওপেন স্পেস প্রয়োজন আছে। আচ্ছা, হ্যাঁ, দেখা যাচ্ছে আমি একটা বড় তাই না? বড় ফিশ আনলাম, আমি দেখা যাচ্ছে কেটে এটা পুরোটা আমি রেখে দিতে পারবো। ওকে, ইউজ পরিমাণ জায়গা রয়েছে। আচ্ছা, আইস মেকারের একটা অপশন আছে, এটা চাইলে আপনি আলাদাভাবে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, আপনি খুলেও রেখে দিতে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখাচ্ছি এটা কতটা বড়। আচ্ছা, তারপরেরটা একটু, এটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে আমাদের নরমাল। আচ্ছা, নিচে এটাও আপনার ওয়াইড ডিসপ্লে, আপনি চাইলে যে কোনো হাড়ি এখানে মুভ করতে পারবেন। এখানে কিন্তু মানে একটা বড় হাড়ি কিন্তু এখানে একটা না কয়েকটা হাড়ি রাখা যাবে। এই যে দেখেন, আমি মানে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, একটু ফ্রুট বাস্কেট একটু দেখিয়ে দেন। ফ্রুটস ভেজিটেবল বাস্কেটটা আপনার অনেক বড়, বিশাল বড়। আচ্ছা, এখানে কিন্তু একটা ভালো অপশন রয়েছে, এখানে কিন্তু দুইটা কম্পার্টমেন্ট করা আছে, আপনি চাইলে আলাদাভাবে রাখতে পারেন। আলাদাভাবে আমি রাখতে পারবো। এখানে একটা রয়েছে, আরেকটা একটু দেখিয়ে দেন। নিচে একটা আছে, দুইটা কিন্তু ডয়ার রয়েছে। জিনিসগুলো আমরা খেতে চাচ্ছি, এই জিনিসগুলো আপনি এই কম্পার্টমেন্টে আপনি রাখতে পারেন। আচ্ছা, আর এটা যেটা আছে এটার মধ্যে আপনি ভেজিটেবল গুলো আপনি রাখতে পারেন। ওকে, আচ্ছা, এই শাকসবজিগুলো কতদিন রাখা যাবে? এই শাকসবজিগুলো আপনার দেখা যাচ্ছে আপনার 8 থেকে আপনার 7 দিন রাখতে পারবেন আপনি। একদম 7 দিনের শাকসবজি কিন্তু আপনি অনায়াসে সুন্দরভাবে রাখতে পারবেন, সেটা একদম সতেজ থাকবে তাই তো? হ্যাঁ, একদম ফ্রেশ থাকবে। আচ্ছা ঠিক আছে, এই যে ভিতরে এখানে কিন্তু একটা অপশন রয়েছে, ডিসপেন্সার রয়েছে, ওয়াটার। এটার মধ্যে শুধু ওয়াটার, আপনি আইস পাবেন না। আইসের জন্য উপরে অপশন আছে, ওটা আপনি ম্যানুয়াল ভাবে করে দিতে পারেন। আচ্ছা, এখানে আপনি এটা খুলে এখানে আপনাকে ওয়াটারটা দিতে হবে। আচ্ছা, দেওয়ার পরে এইখান থেকে আপনি ওয়াটারটা নিতে পারবেন। ওকে, তো এই ফ্রিজটা কিন্তু অনেক নাইস ভাইয়া। এটা প্রাইসটা কত পড়বে?
এটা আমাদের প্রাইস আছে হচ্ছে 2,75,000। এটা এখন অফার প্রাইসে আমরা দিচ্ছি 2,55,000, 650 লিটার। 650 প্রাইস হচ্ছে আমাদের 2,75,000। এটা আমাদের অফার প্রাইসে এখন পাবেন হচ্ছে 2,50,000। আচ্ছা, এটা কিন্তু ফ্রি হোম ডেলিভারি থাকছে, হ্যাঁ, তাই না ভাইয়া? ঢাকাতে আপনার ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, শুধু ঢাকাতেই হবে ফ্রি হোম ডেলিভারি। ওকে, তো এটা কিন্তু একটা কালারের মধ্যেই হবে না? এটা আপনার দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে এটা। আচ্ছা, এটার মধ্যে কিন্তু দুইটা কালার রয়েছে। এটা কি কালারের মধ্যে গিয়েছে ভাইয়া? এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আপনার। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, আর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু এসে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে যেতে পারেন। এতক্ষণ তো দেখিয়েছি আমরা হিটাচির মধ্যে, এখন আমাদের স্যামসাং এর একটা ফ্রিজ আছে আপনার ব্ল্যাক এর মধ্যে। আপনার এই ফ্রিজটাও নিতে পারেন, এই ফ্রিজটা খুব ভালো একটা ফ্রিজ। এটা আমাদের লিটার হচ্ছে 617 লিটার। এটা আমাদের প্রাইস হচ্ছে আপনার 2,95,000 টাকা। এটা এখন ডিসকাউন্ট দিয়ে 2,65,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো ভাইয়া এটা কোন দেশের? স্যামসাংটা কোন দেশের? স্যামসাংটা হচ্ছে আমাদের, এটার অরিজিন হচ্ছে আপনার কোরিয়া, আর অ্যাসেম্বল করছে হচ্ছে আপনার থাইল্যান্ডের। ওকে, এটা থাইল্যান্ডের। আচ্ছা, হিটাচিটা কোন দেশে ছিল? হিটাচিটা হচ্ছে আমাদের অরিজিন হচ্ছে জাপান, আর অ্যাসেম্বল হচ্ছে আপনার থাইল্যান্ড। ঠিক আছে। এইখানেও আপনার ওয়াটার পাচ্ছেন, তারপর কিউএইচ পাচ্ছেন, ক্রাস্ট আইস পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে ডিপ পোর্শনটা। প্রত্যেকটা জিনিস আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন, সেপারেট করে রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার নরমাল পোর্শনটা। আচ্ছা ভাইয়া, এটা কিসের জন্য? এটা হচ্ছে যে আপনি এটার মধ্যে আপনি যে ওটা হিটাচিটা দেখেছেন, যেমন আপনার ওয়াটারের জন্য আলাদা একটা আপনার পট আছে, দেওয়া আছে। এটার জন্য আপনি কি পানির লাইনের সাথে আপনার কানেক্ট করতে হবে। কানেক্ট করলে তখন আপনি এখানে ওয়াটার আইস এগুলো সেটা 24 ঘন্টায় পাওয়া যাবে পানিটা, এই তো? যখন যাবেন তখন। আচ্ছা, স্যামসাং এর কিন্তু এই জিনিসটা কিন্তু ভালো লেগেছে যে আমি যদি লাইনের সাথে কানেক্ট করে দিই আমার কিন্তু আর পানিটা বারবার ভরতে হচ্ছে না, সেটা আমি যখন খুশি তখনই পেয়ে যাব। ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কত বলছিলেন জানো? এটার প্রাইসটা হচ্ছে 2,95,000, এখন অফার প্রাইসে আমরা 2,65,000 দিচ্ছি। তাও কিন্তু এটা ঈদের পরে, ঈদের পরের একটা ডিসকাউন্ট অফার চলছে। তো আশা করছি আজকের এই ভিডিও ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চলে আসবেন এমকে ইলেকট্রনিক শোরুমে। তো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।